আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ, ঝটপট আর মজাদার একটা চিকেন বিরিয়ানির রেসিপি শেয়ার করব। যারা সহজ এবং ঝরঝরে চিকেন বিরিয়ানির রেসিপি খুঁজছেন তারা এই রেসিপিটা একদম মিস করবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। প্রথমেই নিয়ে নিলাম বড় সাইজের টুকরা করে কেটে রাখা আলু। এখন আলুগুলোতে 1 চামচ হলুদ এবং 1 চামচ মরিচ দিয়ে মেখে নেব। তারপর আলুগুলোকে হালকা তেলে ভেজে নিচ্ছি। আপনারা যদি মনে করেন বিরিয়ানিতে আলুটা দিবেন না, সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আলুগুলো হালকা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। বিরিয়ানির আলুটা এভাবে হালকা ভেজে নিলে খেতে বেশ ভালো লাগে। বিরিয়ানির জন্য আমি এখানে ব্রয়লার মুরগির মাংস মাঝারি সাইজের করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে ছোট বড় যে কোনো সাইজের কেটে নিতে পারেন। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এলে প্রথমেই দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ থেকেও কম শাহি জিরা। এটা দিলে বিরিয়ানিতে খুব সুন্দর একটা স্মেল আসে। তারপর দিয়ে দিচ্ছি 6-7টা ছোট এলাচ, 4-5টা লবঙ্গ, 3-4 টুকরা দারচিনি। তারপর দিয়ে দিচ্ছি 2-3টা তেজপাতা। দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 7-8টা কাঁচামরিচের ফালি, 1/2 কাপ টমেটো কুচি। এবার এগুলোকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 চা চামচ জিরা বাটা। তারপর আমি এখানে কিছু বাদাম এবং নারকেল ব্লেন্ড করে রেখেছিলাম, প্রায় 1/2 কাপের মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া, 2 টেবিল চামচ লবণ। সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস। যেহেতু সয়া সসে লবণ থাকে তাই পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। 1 কাপ পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মাংসগুলো এর মধ্যে দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি টক দই। আমি এটা বাসায় বানিয়েছি, আপনারা চাইলে বাজারের টক দইটাও দিতে পারেন। সেক্ষেত্রে 1/3 কাপ দিলেই হবে। তারপর দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। এটাও আমি ঘরেই বানিয়েছি, ইনশাল্লাহ এটার রেসিপিও শেয়ার করব আপনাদের সাথে। আমি 2 টেবিল চামচ মশলা দিয়ে আর 1 চামচ রেখে দিচ্ছি লাস্টে দেওয়ার জন্য। তারপর সব মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। বিরিয়ানির জন্য আমি চিনিগুড়া চাল নিয়েছি 2 কাপ। আপনারা চাইলে কালিজিরা পোলাও চালও ব্যবহার করতে পারেন। মাংসগুলো ভালোভাবে কষিয়ে 50% সিদ্ধ হয়ে এলে এক সাইডে তুলে রাখবো। এবার এই মশলাগুলোতে বিরিয়ানির চালগুলো দিয়ে 3-4 মিনিট ভেজে নিব। মাংসগুলো আলাদা করে তুলে নিয়েছিলাম যেন ভেঙে না যায়। এবার মাংসগুলো আবার মিশিয়ে 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারবেন। এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। 2 কাপ চালের জন্য আমি এখানে 3 কাপ পানি এবং 1 কাপ দুধ, টোটাল 4 কাপের মতো দিয়েছি। এবার এখানে ভেজে রাখা আলু
টমেটো কুচি এবং 4-5টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি ঝালটা একটু বেশি পছন্দ করি, তাই কাঁচামরিচটাও একটু বেশি দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। তারপর কিছু কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে চুলার আঁচ মাঝারিতে রেখে রাইসের পানিটা টেনে গায়ে গায়ে মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বিরিয়ানিটা প্রায় হয়ে এসেছে। আর একটু নেড়েচেড়ে উপরে নিচে করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে প্রতিটা চাল সমানভাবে সেদ্ধ হয়। আমি অফ ক্যামেরায় অবশিষ্ট গরম মশলাগুলো এবং আরেক চামচ লবণ দিয়ে নেড়েচেড়ে দিয়েছিলাম। এবার একটু ধনেপাতা কুচি এবং 1 চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানের ঢাকনার ছিদ্রটা অফ করে দিয়ে এভাবে আরো লো আঁচে 5-6 মিনিটের জন্য দমে রাখবো। বিরিয়ানিটা হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক ঝরঝরে এবং খুব সুন্দর একটা স্মেলও বের হয়েছে। যারা একটা ঝরঝরে পারফেক্ট বিরিয়ানির রেসিপি খুঁজছেন তারা এটা বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।